নাইম ভাই কিছু বলে না এখানে। এই ভাইয়ের তো 3টা সিপ। হোয়াটসঅ্যাপ গাইস, ইটস মি বয় শাকিল খান এন্ড ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। সো গাইস, আমি আসছি রাজশাহীতে। তো আসার পরে ভাবলাম যে ফ্রেন্ডের সাথে একটু ঘুরে আসি, যদিও শহরটা প্রাণের শহর রাজশাহী। তারপর ফ্রেন্ডকে নিয়ে চলে আসলাম অনেক পরিচিত একটা বাঁধ, আইবাদে। সো আইবাদে আসলাম, যদিও একটু মানুষ কম, বাট দেখতে অনেক সুন্দর। আসার পর দেখতেছি নদীর বাঁধের সাইডে নেমে মামারা মাছ মারতেছে। তো এইখানে বসে থেকেই ভিডিওটা করা। তো পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাবো অ্যান্ড আপনারা সবাই ভিডিওটা দেখবেন অ্যান্ড কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সো গাইস, লেটস স্টার্ট দ্য ভিডিও। গাইস, আমরা চলে আসলাম আইবাদের গেট দিয়ে ঢুকে একদম ভিতরে। তো আসার পর দেখি লোকজন একটু কম, কারণ সকালে চলে আসছে আমরা, বিকেল হইলে অবশ্যই লোকজন বেশি হবে। অ্যান্ড আপনারা ভিডিওটা দেখেন আর কমেন্টে জানান যে কেমন লাগলো আপনাদের ভিডিওটা। সো গাইস, আমরা নিচে নামতেছি, তার আগে পরিচয় করে দিই। আমার ফ্রেন্ড নাইম হাসান। ভাই, আপনি কিছু বলেন আমার ভিডিওতে। কি বলবো ভাই? ভাই কি বলবে, কারণ ভাই রাজশাহীর স্থানীয়, এখানকার। ভাই নার্ভাস হয়ে গেছে, এটা অনেক সুন্দর জায়গা আসলে। সো গাইস, আমরা নিচে নামতেছি আর দেখাবো আপনাদেরকে মামারা বর্ষি দিয়ে বাঁধের সাইডে মাছ মারতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য আর অনেক সুন্দর দেখতে লাগতেছে। সো আপনারাও দেখেন যে এখানে একটা মামা অনেকক্ষণ ধরে ছিপ ফেলায় বসে আছে, উনি মাছ মারতেছে। তার একাই 2টা ছিপ। মামা, মাছ হচ্ছে? মামার বক্তব্য মাছ হচ্ছে না এখানে। সো আমরা আর একটু সামনে যাই, ওইখানে দেখি। এন্ড গাইস, আমরা সামনে যাচ্ছি। সামনে যে ফার্স্টে যে মামাকে বলছে, ওনার কাছে উনি বললো যে এখানে মাছ হচ্ছে না। সো এখানে আরও অনেক ভাইয়েরা বসে আছে ছিপ ফেলায়। নাইম ভাই সামনে হাঁটতেছে। ভাই, নাইম ভাই, আপনি কি মাছ ধরবেন? নাইম ভাই কিছু বলে না এখানে। এই ভাইয়ের তো 3টা ছিপ। আচ্ছা নাইম ভাই, এই যে ভাইয়েরা এখানে ছিপ ফেলায় বসে আছে, আমি দেখতেছি এই পদ্মার যে ঢেউ, আপনিও দেখতেছেন যে ঢেউগুলো কত জোরে আসতেছে। তো ওনারা যে এখানে বসে আছে, ফাতা নড়তেছে, আমার তো মনে হয় না মাছ হয়। মানে আমার মনে হতেছে অনেক টাফ, এখানে মাছ ধরা অনেক কঠিন। আপনি কি বলেন? হ্যাঁ, অনেক টাফ, যেহেতু ঢেউ হচ্ছে। হ্যাঁ, তবে এটা কঠিন হলেও অনেক ধৈর্য ধরতে হয়। হ্যাঁ, ধৈর্য ধরতে হয়। ধৈর্য থাকলে সবকিছু পাওয়া যায়। তো কথাই বলে না, ধৈর্য ধরলে অনেক কিছু মিলে। রাইট। তো আমরা স্থানীয় বাসায় এই জায়গাতে, তো আমি আসলে দেখি যে আপনার সকাল থেকে বসেই থাকে এখানে। আপনার মানে আপনার বক্তব্য কি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা এখানে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইখানে বসে থাকে। ও মাই গড, তাদের তো অনেক ধৈর্য তাহলে। এখানে খাওয়া দাওয়া করে। ও আচ্ছা। দেখছি যে 3-4টা ছিপ এখানে বসে থাকে, 24 ঘন্টা এখানে বসে থাকে। হয়তো রাত্রে যায়, আবার চলে আসে সকালে আবার। সো ধরে গাইস, আপনারা বুঝতে পারলেন যে তাদের ধৈর্য কতটা, আর এই ঢের মধ্যে মাছ ধরা সত্যি অনেক কঠিন। আমরা আরও একটু সামনে চলে আসলাম। তো সামনে আসার পর দেখি এখানে অনেকগুলো মামা বসে আছে ছিপ নিয়ে, আর এখানে পানির ঢের একটা শব্দ, মনোমুগ্ধকর একটা সাউন্ড, অনেক সুন্দর লাগতেছে। সো আমরা ঘুরে ঘুরে দেখি অ্যান্ড আপনারা ভিডিওটা দেখেন, কমেন্টে জানান কেমন লাগতেছে আপনাদের ভিডিওটি। গাইস, এখানে শুধু আমি না, অনেক ভাইয়েরা এসছে, এই যে যারা বসিতে মাছ মারতেছে তাদের মাছ ধরাগুলো দেখতে। অ্যান্ড আমরা একবারে নিচে, আর এটা হলো আইবাদ, যেটা উপরে সবাই বসে আছে।
আপনারা দেখতেছেন। সো আমরা সামনের দিকে যাই আর অন্য কি দেখা যায় এটা দেখি। অ্যান্ড টি বাজারের একদম সামনে আমরা চলে আসছি নাইম ভাই, তাই তো? হ্যাঁ ভাই। তো সামনে আসার পরে দেখি যে এখানে একটা মামা, ওনারাও ছিপ ফেলায় বসে আছে। অ্যান্ড একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, আমরা একটা ছিপ দিয়ে মাছ মারি, বাট মামারা তিনটা ছিপ, কারো 2টা, ম্যাক্সিমাম 3টাই দেখছি তারা বসে আছে। এই আর এইগুলো হচ্ছে মাছের খাদ্য। সো গাইস, আর একটা কথা আপনাদেরকে বলাই হয় না, সেটা হলো আইবাত কেন, টিবাত কেন। সো আইবাত আমার কাছে, হয়তো ওদের কাছে অন্য অন্য অপশান আছে, বাট আমার কাছে দেখার পর মনে হয়েছে আইবাত এই কারণেই নামকরণ করা হয়েছে, কারণ যে মানে বাতটা তৈরি করছে রাজশাহীবাসী, পুরোটাই আই, মানে ইংলিশতে যে আই থাকে নাইম ভাই, সেম পুরোটাই আই সোজা। এটা আপনারা উপর থেকে দেখলেই বুঝতে পারবেন, আর যারা আসছেন তারা তো অবশ্যই দেখছেন পুরোটাই আই এই জন্য। আর টিবাতে যখন ঢুকবো নেক্সট ভিডিও টিবাতে যাব, অ্যান্ড তখন দেখবেন যে পুরোটা টি লেখা আছে, যার কারণে টিবাত আইবাত নামকরণ করা হয়েছে। সো এখানে আসার পর ওই মানে রাইট সাইড থেকে আসতেছি, যার কারণে ফার্স্ট টাইমে মনে হয়েছে আমার যে এখানে হয়তো নৌকা নাই, বাট তেমনটা না। এই নৌকা দিয়ে আপনি টিবাতে যাইতে পারবেন, ওখান থেকে আসতে পারবেন। এই আর টিবাতটা খুব কাছেই দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরার কারণে বা কুয়াশা লাগানো আছে যার কারণে হয়তো একটু খুব কম দেখা যাচ্ছে। নাইম ভাই, আমি পদ্মা গার্ডেনে ঢুকছি যখন, তারপরে আপনার টিবাদে ঢুকছি, মানে এখানে তো আমি বেশ কয়বার আসছি, বাট আইবাদে আমার এটাতে মেবি 2 থেকে 3 বার আসা। তো আমি যখন এসেছি তখন এখানে একটু কম লোকজন, বাট ওগুলাতে গেলে একটু লোকজনটা বেশি দেখি। সো আপনি তো এখানেই থাকেন, সো আপনার কাছে কি, আপনি তো দেখেন যে আইবাদে কি খুব লোক বেশি হয় নাকি এমনই? না না ভাই, আইবাদে অনেক প্রচুর পরিমাণ মানুষ হয়। হ্যাঁ, এটা হলো প্রায় বিকালে, আপনি বিকালে আসবেন তো দেখবেন যে মানুষ কতটা মানুষ হয়। হ্যাঁ, আপনি যে চলাফেরার জায়গা পাবেন আপনি। এখন দুপুরবেলা আপনার মানুষ কম হচ্ছে। এই যে আপনার নৌকাগুলো দেখছেন না, এই নৌকাগুলো আপনার হলো, এটাতে আপনার অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর থেকে মানুষ আসে ঘুরতে। নদী দেখার জন্য আসে। নদীতে যে নৌকা আছে, আপনার নৌকাতে উঠে ঘুরে বেড়ায়। হ্যাঁ, তার জন্য এই নৌকা রাখা আছে। হ্যাঁ, সবাই ঘুরতে যায়। হ্যাঁ, সবাই ঘুরতে যায়। তবে এটা বিকালে অনেক প্রচুর, মানে এই নৌকা এখান থেকে উঠে তারা ওই চরে যেতে পারবে। হ্যাঁ, যেটা চর আমরা দেখতে পারতেছি, ওইখানে তারা যেতে পারবে। আবার ওই যে আপনার টিবাদ আছে, টিবাদে যায়, টিবাদ থেকে যাওয়া আসা করে। হ্যাঁ, এই ভালো, হ্যাঁ ভালো। এই ছিল। সো গাইস, এই ছিল আইবাদ, আর আইবাদটা পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখালাম। যদিও এরিয়াটা অনেক ছোট্ট, বাট দেখতে অনেক সুন্দর, আর এখানকার পরিবেশটা মনোরম পরিবেশ। আসলে ভাই রাজশাহী মানেই সৌন্দর্য শহর। সো এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আর এখানকার যে খোলা হাওয়া, খোলা বাতাস, নদী ঢেউ, পানির শব্দ, সব মিলিয়ে অনেক সুন্দর। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।